হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মধ্যে আজকেও চলে আসছি নিয়ম একটি ভিডিও নিয়ে। তো আজকের ব্লগটি হচ্ছে আমাদের দেশীয় পাখি। এই পাখিটা সবচেয়ে বেশি আমি সব জায়গায় দেখি বিচরণ করে থাকে। আর এই শালিক পাখিটা হচ্ছে সবচেয়ে বেশি দেখা যায় গ্রামগঞ্জে, ঢাকায়, যে কোনো স্থানে সবচেয়ে বেশি দেখবে যে কোনো পাখির তুলনায়। তো এই পাখিটা সবাই সাধারণত ধরে না এবং পোষেও না, কেউ মারেও না। আর অন্যান্য পাখিগুলো যেমন চড়ুই পাখি দিন দিন বিলুপ্ত হচ্ছে, চড়ুই পাখির সংখ্যা খুবই কমই দেখা যায় এখন। কিন্তু এই শালিক পাখি, এই জাতের পাখিটা খুবই বেশি দেখা যায় এবং সব জায়গায় দেখা যায়। আর খাস করে হচ্ছে গ্রামগঞ্জে সবচেয়ে বেশি দেখা যায়। আর এইগুলো যখনই থাকে, একটা ঝাঁক থাকে একসাথে। আর দেখুন, এখানে আমাদের আমাদের কেরানীগঞ্জের কিছু মানুষ আছে, তো অন্য জায়গায় কি হয় না জানি না, বাট আমাদের কেরানীগঞ্জের কিছু মানুষ হচ্ছে তাদেরকে রীতিমতো খাবার দেয়, যে ওয়েস্টেজ যে খাবারগুলো, রুটিগুলো, তারা এগুলো দিয়ে থাকে, খাবারগুলো দিয়ে থাকে। যে ওনার কাছ থেকে শুনে নিন। শুক্রবার তো আর আপনাকে বন্ধ থাকে। ভোরবেলা বেশি থাকে মনে হয়। হ্যাঁ, ভোরে বেশি থাকে একটু। বেশি থাকে, আবার ধান বেশি না, গরমের সময় সব সময় থাকে। হ্যাঁ। তো ওনার কাছ থেকে কথা তো শুনলেনি, সে তার এই বেকারি রুটিগুলো, যে ওয়েস্টেজ যে রুটিগুলো, ওইগুলো ছিটিয়ে দিল, দেখলেনি তারা খাচ্ছে। তো সে চাইলেও অন্য কোথাও ফেলে দিতে পারতো, বামওয়ালা ডাস্টবিনে ফেলে দিত। তো উনি ডেইলি ভোরবেলা রোজ এই কাজটাই করেন। সেম এখানে ওই যে ব্রিজের এই গোড়ায়, তো এখানে মানুষের জন্য পাখিগুলো নামতেছে না। দেখুন, পাখিগুলো উপরে উঠে আছে কিন্তু নামতেছে না। এখানে খাবার দিয়ে রাখছে একজনে, অন্য জায়গায় চাইলে ফালাইতে পারতো। তো এখানে রাখছে যে দুনিয়াতে এখনো ভালো মানুষ বলতে আছে, মানবতা বলতে আছে। তো এখানেও দেখুন সেম এই জায়গাটাতেও খাবার দিয়ে রাখে ডেইলি। আমি প্রতিটি দিনই আমি যাওয়ার পথে আমি দেখি ঠিক এই জায়গায় খাবার দিয়ে রাখে।